তো ওয়েলকাম সবাইকে। আজকে আমার নতুন গেম খেলবো হয়েছে অ্যান্টিগ্রাভিটি র্যাগডল ইঞ্জিন। যেমন আজকে আমরা এই যে আইসে বসে একজন এরে এই যে ধাক্কা মারতে হয়। তোমার জানো এরাতে যে আমরা অনেক কিছু করতে পারবো। আমি এত বললাম যে মারতে পারি, দেখো কত বড় লাভ করছি। জানি না তুমি কোনটা প্রিমিয়াম কিনছো না? উপর দেখো, ওই উপর দেন ও এটা তো গ্র্যাভিটি ইয়া নাই, গ্র্যাভিটি ইয়া কই পাইছো তুমি? দেখো উপরে একটা আছে। উপরে কি আছে? উপরে দেখো একটা দুইটা বাটন আছে। হ্যাঁ দুটো বাটন দেখতেছি, এই যে এগুলা চ্যাট, তারপরে এই যে এগুলা হ্যাঁ, আর চ্যাটের বাটন তো ওরা চাপলে চ্যাট আসে। তুমি তুমি একবার চাপ দিয়ে দেখো না। এগুলো নাকি? এগুলো তো প্রিমিয়াম, এগুলো প্রিমিয়াম, উপরগুলো প্রিমিয়াম। হ্যাঁ নেও না, দেখো আমি বাক হয়ে গেছি। ওয়েট, তাহলে তো ওয়াক অন ওয়ালস, তারপরে দেখে এগুলো দেখতে কি হয়। তুমি কি এটাতে উড়ছো? দুটো অন করে রাখলে উড়ে? ও উড়ি, হ্যাঁ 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 ঠিক বলছো, কিন্তু ওয়ালের মধ্যে কেমন হাঁটো? আমি কলা খাই। ও ওয়ালের মধ্যে হাঁটার বুঝছি, এইটা নিয়ম। দেখো আমরা পুরো উল্টা হয়ে গেছি, দেখো তোমরা সবাই একবার, এই দেখো আমি পুরো উল্টা হয়ে আসছি। ওই ধার একজন কি হতেছে, থামো। এই যে এটা কি বল? এই বল দিয়ে আমি কি করবো? বল একদম ফালতু, দেখি তো কি কাজ হয় বল দিয়ে। স্পাইডারম্যান স্পাইডারম্যান হয়ে গেছি। দেখো আমার ও বাবা, ওয়াও, বল দিয়ে উড়ে দেবো, বল দিয়ে উড়ে যায়। ওকে ওয়াক অন ওয়াস, ও এগুলো বাটন দিয়ে কাজ করা যাবে। এটা কি সিঁড়ি কিসের? থামো, ও কই ওরে আমি বোমা। বোমা এ বলটা আসলেই বোমা, আসলেই বোমা। ওটা ভালোই নাই, বাট হয়ে আছে। ওই যে তোমার দেখছি, থামো মারতে আসতেছি। ওয়েট, এখানে জুস আছে। ও এটা জুস খাইলে একবারে এই হোয়াট, আমি কেন পড়লাম? এখন আমি কি করবো? হোয়াট, আর আমার ফাইন করানো যাবে না। এই বাটন চাপ দাও তুমি। কোন বাটন? এই বাটনে। আর কোন বাটন আমি বুঝি না কিছু, তুমি বলো এই বাটন নাম কি? র‍্যাগডল। র‍্যাগডল তো আমার এখানে কোনো বাটন নাই। আনর‍্যাগডল কোনো বাটন নাই এখানে। দেখো না সাইডে এখানে কোনো ওপেন শপ লেখা আর মোর গেমস লেখা। ও আনর‍্যাগডল দেখছি, ও বুঝছি, এটা চাপ দিলে হয়। তুমি জিরোস দিলে কেন? থামো তো আমি এখানে উঠি। এখানে দেখি তো এখানে একটা সুইমিং পুল মনে হয় আসলো। হ্যাঁ এখানে এই সুইমিং পুলটা ছিল। চল তো আমি আগে এগুলো এই তুই না, আবার আমি পড়ে গেলাম কোন জায়গায় জানি। হোয়াট, আমার এই বাটনগুলো অফ হয়ে যায় কেন বারবার খালি? ও এটা ওই যে ওরা দেখছি ও কেমন দেখো উল্টা হয়ে আসছে, তোমার শুধু দেখো একবার। ওকে ওয়েট, আমার এখানে দেখি তো জাম দেয় নাকি? লো গ্র্যাভিটি অন অফ করে দিই, তারপরে দেখি তো ও এটা অনেক উপরে জাম দেয়। হোয়াট দ্য হেল, পানির নিচে। হোয়াট দেখো কেমন পড়ে গেছি আমি। এখন যদি আমি এমনি দিই, ও আসলে এটা অনেক কুল। হেই ফালতু, আমি র‍্যাগডল হয়ে যাই কেন? এই যে এফপি, এই যে হ্যাঁ এফপি বাটন চাপ দিলে, আমি চাপ দিছিলাম। আমি তো দেখি নাই। তুই আমরা শুয়ে আছো কেন? ও আমি গ্র্যাভিটি অন করে দিই তো আমি কি ডাবল এটা আগে অফ করে দিই, এটা দিয়ে উঠা নেই আগে, তারপরে এখানে উঠা এমনি আমরা লাভ দেবো একবার। থামো, লাভ দিয়ে যখন পড়বো না তখন দেখো। ও কত উপরে উঠে আসছি, তোমার শুধু দেখো একবার। আমি দেখো সব বিল্ডিং উপরে উঠে আসছি। ওয়াও, এখানে বোম টোম হাতে নাকি কোনো কাজ হয় না। আমার কোনো এসব দরকার নাই। আমি কেমন পড়বো এখন? নিচে নামবো বুঝছি, লো গ্র্যাভিটি কমাই দেবো না, গ্র্যাভিটি বন্ধ করার দরকার নাই। আমি দিই তো একটা বিল্ডিং এর মধ্যে যাইতে পারি নাকি? বিল্ডিং এই উঠতে পারলাম না। এই কোন জায়গায় আসলাম আমি? এটা আমি একটা বেলুন দেখছি, এর মধ্যে উঠা যাবে মাত্র দেখলাম এটা। চলো আমি লাফাই দেবো। আজকে আমার সামনে কোনো প্রিমিয়াম আসবে না। এই বেলুনটা চলে গেছে। এই লাভ দিয়ে যাওয়া যাবে তো, আমরা তো লাভ দিয়ে যেতে পারি।
এই জাকি এই এরিয়াতে আসো আমরা ফাইট করব। ওকে ফাইট করার জন্য আসতেছি। ওকে এখানে আসো। এই আমি কি হইতেছে বারবার খালি আমি কোনো ওয়াচ বন্ধ করে দিই। আসো আসো এরিয়াতে আসো। ওকে এরিয়াতে এসে হচ্ছি। প্রিমিয়ার কই? এরিয়া। ওয়েট এটা কি হলো? এত বোমা করতে আসলো ওটা নিচে একটা বাসন থাকে। সিক্রেট ওর হ্যাঁ নাগরদোলনা আছে। তুমি আসো আমরা দুজন এসে নাগরদোলনা উঠবো। ওকে আমি লাফাই যাই। তাহলে দাও এখানে নাগরদোলনা আছে আমরা এখন এই নাগরদোলনাতে উঠবো। এত অল্প লাফাই টিকেট। ওয়াট নাগরদোলনায় আমার লো গ্র্যাভিটিটা অফ করে দিই তাহলে একটু হাই সেট আমি পড়ে গেছি। থামো এই যে এটা উঠবো 5 4 3 2 1 গো। তোমার গ্র্যাভিটি সব অফ করো। চলো এফপি মুড করে দাও তাহলে দেখতে পারবা। অফ ক্যামেরা ঘুরে যায় না। এফপি অন করি। ওয়াট তোমার দেখলি কেমন দেখা যায় জানি। হোয়াট দ্য হেল What? তুমি অন্য যাওয়ার মধ্যে? না আমার অন্যটার মধ্যে না, ওটা আমার মতো ড্রেস নিছে একটা প্লেয়ার। প্রিমিয়াম ড্রেসগুলো জানি না কেমন। এই ভালো হয়েছে। ওয়েট দেখি তো আমি উল্টো হয়ে থাকতে পারি না। এই চ্যালেঞ্জ কি একদম উল্টো হইতে পারে। এই সেট নিচে পড়ে গেলে এটা কি এমন হয়? একটু নিচে পড়ছি মাইনক্রাফটে এমন হয় না। আমি ছাদে বসে আছি। আমি ছাদে আছি। থাক তুমি কোন কিসের সাথে? আমি এই বিল্ডিংটাতে উঠতেছি দেখি আমরা এখন উল্টা হইতে পারি নাকি। আমরা ওয়াক অন করে দিই। এই এটা অন হয় না কেন? ওফ আমরা স্পাইডারম্যান হবে প্রথম। এটা অফ করে দিই, লো গ্র্যাভিটি অফ করে দিই। স্পাইডারম্যান ওয়েট আমাদের অনেকক্ষণ থাকবো। ওয়েট আমরা তো এই বাটন ক্লিক করলে দেখি কি হয়। ওয়েট আমি উল্টা হয়ে গেছি। দেখো তোমরা শুধু দেখো। ইয়েস আমি উল্টা। ইয়াহু উল্টা দিকে সিঁড়িতে উঠি না, উল্টা দিকে সিঁড়িতে উঠা যায় না নাকি আমরা সিধাই আসছি দেখি তো। ও আমরা উল্টাই ছিলাম দেখো তোমরা শুধু। এই দেখো আমি উল্টা হয়ে আসি। কই তুমি? হাই সেট আমি এখানে ওয়াকন ওয়াজ দেই। ও ওইটা আমি ঠিক হয়ে গেছি। কই মাটি উল্টো হয়ে গেছে। আরে জানি না। আরে এগুলো কি হয়? তুমি বানা ওরাও দেখে যে উপরে যাব। আমাকে ধাক্কা দেবো নাকি? ধাক্কা দিই। তুমি এই বানা তো কিছু হয় না কেন? বোমা বোমার গায়ে লাগাই দিচ্ছি। ও এটা কি টেলিপোর্ট টু দ্য টপ অফ টাওয়ার? এটা প্রিমিয়াম মনে হয় তাই না? ও এটা প্রিমিয়াম না। ও যেহেতু এখানটা ফিলিং হবে। ফিলিং অন দ্য বোনস। ও মাই গড দেখো আমরা কত সুন্দর করে পড়তাছি। একবার দেখা শুধু কেমন পড়তাছি দেখো। কেমন ঘুরতে পড়তাছি। থামা র‍্যাগডল করে রাখি। ও ও ও ও ও আমরা লড়তে পারতেছি না। দেখি তো আমার কি হয়েছে। ও দেখো আমার আগে শুধু দেখো। কই তুমি? উপরে চড়ছি। কোন টাওয়ারের? ও এই টাওয়ারের উপরে উঠছো? আমি আসতেছি। থামো তুমি এখানে তুমি থাকো। সিধা আছে দেখো এই যে চিহ্ন উপর নিচ। থামো দেখছি এটা বাটন আছে। এই যে আসছি। চলো দুইজন একসাথে আসবো। আমি তোমার ধাক্কা দিয়ে ফেলাবো পরে আমি নামবো। ওকে ও ধাক্কা দিছি এখন আমি নিচে নামতেছি। আমি এটা কেন অফ হয়ে গেল জানি না আমার এটা অফ হয়ে থাকে। এই যে র‍্যাগডল করে দিই এখন F2 করে দিই। এখন ধর একটা রিয়েল এয়ার ফিল আসবে। ফিলিং ইন দ্য বস। হোয়াট দা তোমার উপরে দেখছি তুমি এখন উপরে আসো। আমি কই বলতেছি জানি না। ও কোন বিল্ডিং এর সিঁড়িতে বসছি। আমরা দেখি তো এফপি মোড অফ করে দেই। না সিঁড়িতে পড়ি নাই তো। আমার কাছে সিঁড়িতে পড়ছি আমি। কেমন বললাম? আমি এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে দেয় না কেন? আমি আসতে আছি। আমি উল্টে হয়ে গেছি। স্ক্রিনটা একটু বেশি ঝাই দেয়। এই আমি এফপি মোড করে আসছি এর জন্য বলি আমার হইতে স্ক্যান ফিলিং। আমি উল্টা। কোন বিল্ডিং আছো তুমি যে উল্টা বলতে আসো? আমি ইয়েস ফায়ার
এর পরের ভিডিও আমরা কোন গেমে খেলবো তোমরা একটা কমেন্ট বলবো। তোমার দেখছি যা কি কই তুমি ওই যে তুমি লাফালাফি বাইরে আইতাছো, আমিও তোমার কাছে উড়ে উড়ে আসতেছি আমনে। কই ওই এখানে কেন আছে তখন এই তো এই কারণে ও প্রেস করতে বলতেছে, প্রেস করি প্রেস। ও আমি কেন ভিতরে ঢুকে আসছি, এটা কি হলো ব্রো ব্রো? এই আমি কই উঠে গেলাম, এফপি মুড করে দিই তো। ও আমার কেন কত দূরে এসে হতেছি দেখো, আর দেখবো শুধু দেখো আমার ওয়ার্ল্ডের বাইরে এসে হতেছি আমি। আরে ফালতু দে গ্র্যাভিটি অফ করে দিই তাহলে আমাদের হোয়াট ওয়ার্ল্ডের বাইরে এসে হচ্ছি। এটা ওয়ার্ল্ড এত ছোট, এত ছোট একটা ওয়ার্ল্ড, এটা কোনো কথা? ওয়ার্ল্ডের এত ছোট। ওই এটা কি? ও থামো, এখানে আমরা সার্ভাইভ করবো এখন। ওকে সার্ভাইভ চ্যালেঞ্জ, যদি আমরা আমি সার্ভাইভ করতে পারি তাহলে তোমরা কমেন্টে প্রো লিখবা, আর যদি আমরা সার্ভাইভ না করতে পারি তাহলে আমাদের নুব লিখবা। ওকে জাকি আসো। তুমি কই? আমি রেলগাড়ি করি। আর রেলগাড়ি না, ও বেলুন আসছে, বেলুনে উঠবো, পরে সার্ভাইভ করবো, তোমরা তাদের বলবা। এই সেট এইসব অফ করে দিই। এই এটা কি করলা? এই পাগল, এটা পাগল, এটা মানে পাগল প্লেয়ার আসলেই। এর বোমা মারবো আমি। ওকে এর গায়ে লাগিয়ে যাবে এখন। হ্যাঁ এখন বোমা মারবে আসবে, ভালো হয়েছে। আর মর মর মর। কই তুমি? কেন হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। আর পিছে আসতেছে এখন। কই তুমি? এই তো আমাদের বোমা আছে। নো হোয়াট দ্য হেল, আমি কই বলতেছি দেখি আসলে সার্ভাইভ করতে পারবো আমরা। 5 4 3 2 1 এই বোমা আসছে, আমি সার্ভাইভ করতে আসছি। তুমি কই? আমি বাইরে কেন? বাইরে কেন? আই হ্যালো লল ও তুমি সার্ভাইভ করতে পারো নাই। আমি উড়ে গেছি, আমি সার্ভাইভ করতে পারছি। আমরা এখানে সার্ভাইভ করতে পারবো, দেখো তোমরা। আরে লাভ দাও এখন, শুধু লাফায় থাকো। কি হইতেছে? লাভ বাটন কাজ করে না কেন? এই যে বোমা, বেচারা বোমা এখানে উড়ে গেছিলো। তুমি সার্ভাইভ করতে পারো না, আমি সার্ভাইভ করতে পারতেছি। তাও এই যে তুমি বাইরে থেকে আসছো মাত্র, আমি দেখছি ওয়াট বোমা লাগিয়েছে আরেকটা, নিজে মরছে। ওয়াট তুমি কই গেলে এখন? ওই যে তুমি আসতেছো আমি দেখছি, ওই ধর ওরে দেখো, ওই ধর আমি দৌড়ে আসতেছে, এই ধর দেখো এখানে দেখো, ওই যে চল আমি নিচে গিয়ে একটা বোমা লাগিয়ে দিয়ে আসবো। এই কই পারলা বোমা? তোমার দেখছিলাম ওই যে বোমা, ওই যে আমার বোমা গেছে, কই গেছে? আরে লাভ বাটন চাপ করে রেখে এটা কিন্তু চিটিং। হোয়াট দ্য হেল, আমি কই আসছি? আমি বলে দেখো, তোমরা শুধু দেখো আমি দেখো কোনটা সাদা এসে হচ্ছে। এই তো আমি এখানে ওয়াও গ্র্যাভিটিটা অফ করে দিই। একজন বানাবো। সব অফ করেছি, এখন আমাদের কাজ শুরু হবে। ওয়াও বাবু যাচ্ছে। কি অ্যাভাটার এডিটর এই বাটনে আছে? দেখি এখানে অ্যাভাটার এডিটর আছে নাকি? না এটা না তো, না এই বাটন না, কাজ করে না তো। ও সিক্রেট এই বাটন। হোয়াট আমার আরে হোয়াট এই যে এখানে কোনো কাজ করে না। দুটো খাই নাই। কিসের আমার দুধ খাই নাই। হোয়াট? আমি কি করতেছি? আমার এইগুলো অন করতে। তুমি জুস খাও না, কি হয়েছে এখন? তুমি জুস খাও না বলতেছ যে? ইয়ে এখন আমরা সার্ভাইভ করতে পারবো। ওই তুমি এই যে তোমার মাথার উপরে, এই এই তোমার ধাক্কা মারছো না? আমি তোমার দেখতে পারি নাই। আয় এটা কি হইলো? হাই জুস খাই। হোয়াট সে এখন বিমানে আছে নাকি? ওই না মাথাতে মনে হয়
মোটা হয়ে গেছে কেন? আমি এটা রিসেট দিব এখনই। এটা আমি আর থাকতে চাই না এমনি। তো মাথা দেখো কত বড় হয়ে গেছে, কত বড় মাথা। ভাইয়া এই দেখো এই আমার এই মেয়েটা প্রিমিয়াম করে রাখছিল। না একই প্রিমিয়াম কিনে নাই। কে তো কে তো প্রিমিয়াম কিনে রাখছিল? একটা একটা আমি তো দেখতেছি না। আসো, আমি যাচ্ছি। তুমি কোন জায়গায় আছো? ওই যে ল্যাম্পের ভিতরে ঢুকে। কোন ল্যাম্পের ভিতরে? ওইটার মধ্যে একটা ল্যাম্প আছে না? ল্যাম্প না, এটা নাগরদোল না। না না করে যাবে না, ওই দিক দিয়ে একটা ওই জায়গায় একটা ল্যাম্প আছে না, ওই যে অনেক দূর পাঠায় দেয়। ওইটার হ্যাঁ। মধ্যে সে উঠছিল কেনন? কিন্তু সে আছে না, হুম। সে একটা প্রিমিয়াম কিনে রাখছিল। সে মাটিটা হরে হরে এত স্পিড দৌড়ায় যে ওই আমি দেখি ওর মেরে। ওই এ মে এটা কি আমার ভাইরে ইয়া দুশো করেছিল? এই যে তুই দুশো করেছিলি, এই যে আমার থাম থাম। এ লম্বা হয়ে গেছে, লম্বা এখন এই কাম নাই। দেখি এ কি তোমার ইয়া করছিল? দেখো তো। দেখি এই ধর এ কি তোমার ইয়া করছিল, ডিস্টার্ব করছিল? কই তুমি? এ না এ ডিস্টার্ব করে নাই। এই বোমা লাগাই দিচ্ছে আমার জন্য। আমি তো বাচ্চা যাবো, কারণ কি আমার কাছে অনেক পাওয়ার আছে। বাবা উল্টে গেছিলাম। ওই মেয়েটা ওর শাস্তি দিব আজকে। তোমার সাথে দুষ্টামি করে না? আসলে সিক্রেট, ওর সাথে দুষ্টামি করলে আমি কিছুই করবো না। কি বলছে? আমি শুনছি আসলে সিক্রেটটা হইলো তো ওরে তো আমার দুষ্টামি করলে, আমি দুষ্টামি করলে আমার শাস্তি হবে এটা। ওরে আমার দুষ্টামি করে আমার শাস্তি হবে। বাবা আমরা স্ক্রিনে কি হইছে? না আমি তো এটা বলি নাই, ভুল বলছো। ওয়াও ওই মেয়েটা কই দেখি এখন? ওই মেয়েটা অন্য জায়গায় আছে। অন্য জায়গায়? কোন জায়গা? না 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 হোয়াট দ্য হেল? ওয়াও এই যে এই মেয়েটা যে লাল কালার পাখা নিয়ে রাখছে, না তাহলে ওই যে ওই মেয়েটা এই যে কিছুটা ড্রেস প্রিমিয়াম কিনে রাখছে। আমার ড্রেস তো প্রিমিয়াম, তো সমস্যা কি? ড্রেস প্রিমিয়াম না, এটা ছেলে মনে দিচ্ছে না? না অনেক স্পিডে দৌড়ায়। এইটা ধীতো ধীতো থাম তো। তোমারে দেখছি। এই তুই সব করেছিলি, থাম। না সে না, এই ফাড়া দিছে রে। সে এরা না কোনো তো। কাজে যাই। বলো তাহলে কে? তুমি আমি তোমার কাছে আসতেছি। আমি তোমার পাইছি। ওকে। কিছু হয় না। আরে কি ভাই, কি খেলতেছি উল্টালটা? টেলিপোর্ট টু দ্য টপ অফ স্টেয়ার, এটার উপরে যাব। ও মা, তেলপরে যাই। আহা, আর তুমি ওয়েট ওয়েট ওয়েট, এই যে এখানে উঠে ওরি এখানে। ওয়েট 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 ওয়েট, এই যে উপরে উঠো। ভিডিও দাও। তুমি তো হাইটে হেঁটে উঠতে পারো, আমাদের কাছে স্পেশাল পাওয়ার আছে। এখন ধর আমরা হেঁটে হেঁটে এখান থেকে নিচে নামবো, এই বিল্ডিংটা। ইয়ে ওয়েট ওয়েট, ভারত ইয়ে, আমি তো বেলুন চাপ দিলাম। ওয়েট ওয়েট বলতেছি কেন? আমি আপনার ঠিক আছে। হোয়াট দ্য হেল? উপরে মাত্র পড়লো। বাবা উড়তেছিলাম। হোয়াট তুমি উঠতেছো? আসলে উঠতেছো তুমি? আমি উড়তেছিলাম। ছিলাম না, এখনই উঠতেছো। এখন ওই মেয়েটা দেখাও আমারে। আরে কই গেল? মেরে কই? মেরে কই? ওই যেমন জামানে রাখছে। আমি হচ্ছি সুপার সুপার আই ডোন্ট নো। তুমি কি শিকার দিয়ে মারবে? ও ওই যে বেলুন আসছে একটা, ওই বেলুনের কাছে যাইতে হবে। বেলুন উড়ে গেছে রে, বেলুন উড়ে গেছে, বেলুন উড়ে গেছে, বেলুন কিলোটা। এই যে এবার এডিটর পাইছি, কিন্তু এবার এডিটর চাপ দিলে তো কাজ করতেছে না। বাঁকা হয়ে গেছে মাটিতে। ওয়াও ওয়াও তো দেখো আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে ওই মেয়েটা আমার মাইরে ফেলছিল একবার। ও ও আমার দেখাইছিল, তারপরে ও মাইরে ফেলেছিল। আমি ভিডিওর পার্ট 2 বানাবো যদি তোমরা এটার মধ্যে লাইক করো, অনেক বেশি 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 লাইক করবা, তাহলে আমি এটার পার্ট 2 বানাবো। এ কি তোমার সাথে ডিস্টার্ব করছিল? দেখি এ না, এটা তো মেয়ে না। না ওই যে ও একটা রোবটের মতো দেখতে, কি রমজানের নীল কালার, বুঝছো? না আমরা তোমার দেখাবো এর সে পরের না। পার্টে। সে না, বুঝছি। তুমি কোথায়? তুমি কোথায়? ভিডিও আমি গেম তো আমরা এখন আজকে ভিডিও এই পর্যন্তই।
তো সবাইকে বাই বাই, তারা সি ইউ। আমরা এখন জুস খেয়ে বাই বাই।